হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি বাটারস্কচ কেক বানানো দেখাবো উইদাউট ওভেন। এরকম কাপ দিয়ে আমি 1.5 কাপ মতো ময়দা নিয়ে নিচ্ছি। এই কাপটাই ইউজ করছি আমি সবগুলো মাপের জন্য। এবার এতে আমি দিয়েছি 1/2 টিস্পুন বেকিং সোডা আর 1.5 চা চামচ মতো বেকিং পাউডার। এরকম 1 কাপ মতো তেল দিচ্ছি আমি। এটা খুব ইজি রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি এখানে 2টো ডিমই নিয়েছি, তোমরা চাইলে 3টে ডিমও নিতে পারো। 2টো ডিম ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি, তাতে কিনা কোনো লাম্প থাকবে না। এবার ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, কাস্টার্ড সুগার দিয়েছি আমি এতে 1 কাপ, দুধ দিচ্ছি, এবার এটাকে ভালো করে আমি এরকম কাঁটা চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। পরিমাণগুলো ঠিক থাকলে মিক্স করতে কোনো অসুবিধা হয় না, খুব সুন্দর হয়ে যায়, কোনো রকম মেশিনেরও দরকার পড়ে না। এই বাটিটাতে, এটাও আজকের আমার একটা মোল্ড, কিন্তু এটা আগেরটা থেকে একটু বড় সাইজ। এবার এটাতে ঢুকিয়ে আমি আবার প্রেশার কুকারে কেকটাকে বসিয়ে দিলাম, একদম সিমে করে নেব। ঠিক 15 মিনিট পরে আমি একবার চেক করব। আর এটা হচ্ছে বাটারস্কচের মেইন ইনগ্রেডিয়েন্টস, মানে প্রলাইনগুলো, যেগুলো আমি ঘরে বানিয়েছি। বাট এটার প্রসেসটা তোমাদেরকে আজকে দেখাইনি, আরেকদিন দেখাবো। এটাকে দেখো, অনেকটা বাদামের আসানো হলে যেরকম হয় চিনি দিয়ে, ওরকম আর কি। এটা ভেঙে ভেঙে আমি এটার মধ্যে ইউজ করব। আর সসটা, যেটা বাটারস্কচ সসটা, সেটাও আমি ঘরেই বানিয়েছি। এটাকে ভাঙার জন্য আমি এরকম করে নিচ্ছি, একটু প্রেস করে করে ভেঙে নিচ্ছি। কেকটাকে আমি 3টে লেয়ারে কাটবো, তাতে কি না কেকটা অনেকটা মানে ময়েস্ট হয়ে যাবে সবগুলো লেয়ারে চিনির যেটা সিরাপটা, সুগার সিরাপটা মেশালে। দেখো আমি এটাকে করে নিচ্ছি তাড়াতাড়ি করে। কেক কাটা হয়ে যাচ্ছে, প্রথম লেয়ারটা কেটে নিচ্ছি, এটা সেকেন্ড লেয়ার কাটছি। এই দেখো কত সুন্দর ময়েস্ট হয়েছে আর কত সুন্দর ফাফা হয়েছে কেকটা। খুব ইজি রেসিপি, প্লিজ ট্রাই করো তোমরা, দেখবে খুব ভালো হবে। এবার আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এটাতে, কিন্তু আমার কাছে, যেহেতু আমি তোমাদেরকে আগেই বলেছি সব রকম টুলস নেই, মানে আমার কাছে ওই ব্রাশটা নেই যেটা দিয়ে ব্রাশ করা যায়, অনেকেই ব্রাশ করে, সে কারণে আমি স্পুন দিয়েই দিয়ে দিচ্ছি। জাস্ট মেশানো ভালো করে, এটাই হলো ব্যাপার। রেডি করে রেখেছি, সেটাকে এখন ভালো করে আমি এবার ফ্রস্টিং করাটা স্টার্ট করছি। প্রত্যেকটা লেয়ারে এরকম করে হুইপ ক্রিম ছড়িয়ে ভালো করে ওটাকে মানে একদম লাগিয়ে গায়ের মধ্যে, তারপর ওতে আমি বাকি সব কিছু ছড়িয়ে দেবো একে একে। আর ফার্স্ট লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো তাতে আমি সস দিচ্ছি, এটা হচ্ছে বাটারস্কচ সস, যেটা আমি ঘরেই বানিয়েছি, বাট আজকে দেখাতে পারিনি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল হলে, সে কারণে। আর সঙ্গে আমি এবার এটার উপর এটাকে ভালো করে সসটাকে ছড়িয়ে তার উপর লাইনগুলো আমি দিয়ে দেবো। এবার আমি বাদামগুলোও ছড়িয়ে দিচ্ছি তার মধ্যে। এভাবেই আমি একে একে করে সবটাকে কমপ্লিট করেছি। এবার দেখো আমার ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে। সো এটা
তোমাদের নিজেদের চয়েস অনুযায়ী তোমরা যেরকম খুশি সেরকম সাজাতে পারো, বা জাস্ট বাদাম আর বাটারস্কচ সস, যেটা এটাই হচ্ছে বাটারস্কচের মেইন বৈশিষ্ট্য। সো ওটা ইউজ করলে বেশি সুন্দর লাগে বা বেশি ভালো হয়। তো বাদামগুলো যেগুলো বাকি ছিল সেগুলো দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। সো আমি অলমোস্ট আমার হয়ে এসছে, ডান। যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর কোনো যদি তোমাদের কিছু রিকোয়েস্টেড ভিডিও থাকে সেটাও প্লিজ আমাকে বলো। আর প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্টই আমাকে মোটিভেট করবে নেক্সট ভালো ভিডিও আপলোড করার জন্য। থ্যাংক ইউ।